আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আনঅফিশিয়াল টেক অ্যান্ড টিপস আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে দেখাবো ডিসি ইনভার্টার টাইপ পোর্টেবল ওয়েল্ডিং মেশিন কিভাবে রিপেয়ার করতে হয়। অর্থাৎ মেশিনটিতে পাওয়ার আসতেছিল না, পাওয়ার না আসাতে কি কি চেক করতে হয়, কিভাবে রিপেয়ার করতে হয়, সেটা আমি আজকে আপনাদের ডিটেলস দেখাবো। ভিউয়ার্স, এই ডিসি ইনভার্টার টাইপ পোর্টেবল ওয়েল্ডিং মেশিনটিতে পাওয়ার আসতেছে না। আমরা পাওয়ার দিয়েছি, কিন্তু ডিসপ্লেতে কোনো পাওয়ার আসতেছে না। দেখেন, পাওয়ার এলইডি জ্বলতেছে না এবং কারেন্টের ডিসপ্লেটাতে কোনো রিডিং দিচ্ছে না। অর্থাৎ এর ইনপুট থেকে কোনো পাওয়ার পাচ্ছে না। আমরা ধাপে ধাপে চেক করব আসলে শুরুর দিকে কোনো সমস্যা আছে কিনা। প্রথম আমরা কেবলটি সিরিজ লাইনে চেক করব, তারপরে আমরা মাল্টিমিটার থেকে কন্টিনিউটি মোডে চেক করব। এখন সিরিজ লাইনটি অন করে আমরা টু পিন প্লাগ থেকে ব্রেকার ইনপুট পর্যন্ত কেবলটা চেক করব, আসলে কেবলের সমস্যা আছে কিনা অথবা কোথাও সমস্যা আছে এটা বের হয়ে আসবে। এই দেখেন, নীল কেবলটাতে দিলে পরে কেবলের সিরিজ লাইনে কোনো লাইট জ্বলতেছে না। তার মানে কেবলটি শর্ট দিলেও এর ভিতর থেকে কোনো বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে না, সিরিজ লাইনে ল্যাম্প জ্বলতেছে না। এই দেখেন, লালটিতে যখন আমি কেবল শর্ট দিলাম তখন ওই যে আলোর একটা দেখতে পাচ্ছেন আপনারা, যদিও সিরিজ ল্যাম্পটা দেখতে পাচ্ছেন না। দুই পিনে ধরলে তো পাওয়ার যায় না ওয়েল্ডিং মেশিনের ভিতরে। এবারে মিটার থেকে আমরা কন্টিনিউটি মোডে চেক করে নেই। দেখেন, নীল কেবলে কোনো অপশন শো করে না। দেখেন, লাল কেবলে যখন মিটারের দুই টার্মিনাল ধরা হলো দুই প্রান্তে, তখন কিন্তু কাজ করতেছে, দেখা যাচ্ছে কেবলটি ভালো আছে। এখন আমরা টু পিন প্লাগটা খুলে নিব, দেখে নেব এর ভিতরে কোনো সমস্যা আছে কিনা। এই যে দেখেন, খোলার পরে নীল কেবলটি দেখা যাচ্ছে স্ক্রু থেকে খুলে বেরিয়ে আসতেছে, অর্থাৎ এখান থেকে কেবলটি ডিসকানেক্টেড হয়েছে। আমরা আবার প্লাগটি লাগিয়ে নেই, লাগিয়ে নিয়ে আবার পাওয়ার দিয়ে দেখবো আসলে এখান থেকে ডিসকানেক্টেড হওয়ার কারণে কি পাওয়ারটা পাচ্ছিল না কিনা। যে কোনো ডিভাইসের পাওয়ার যদি না পায়, তাহলে আপনারা অবশ্যই শুরুতেই ইনপুট কোথা থেকে আসছে এটা চেক করবেন। তারপর টুপিন প্লাগ থাকলে টুপিন প্লাগ অথবা কেবল থাকলে সরাসরি কেবলগুলো চেক করে নেবেন। ইনপুটের কেবলটি যদি ভালো থাকে, তাহলে পরবর্তী ধাপ হচ্ছে সার্কিটের মধ্যে ফিউজ থাকে, ফিউজগুলো চেক করে নেবেন ফিউজ ঠিক আছে কিনা। যদি ফিউজ ঠিক থাকে, তাহলে ফিউজের পরবর্তী অংশে কোনো পার্টস ড্যামেজ আছে কিনা অথবা পার্টস সমস্যা হয়েছে কিনা ওটা মেপে নিতে হবে। এটা হচ্ছে আরেকটি পার্ট। শুরুতেই আপনাদের যেটা করতে হবে, ইনপুটের কানেকশনগুলা বা কেবলগুলা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা বা ভোল্টেজ আসতেছে কিনা এগুলো চেক করে নিতে হবে। এগুলো না হলে পরে সার্কিটের মধ্যে কাজ করতে হবে। কেবলটা লাগানো শেষে আমরা এবার পাওয়ার দিয়ে চেক করব, অবশ্যই সিরিজে পাওয়ার দিয়ে চেক করব। আপনারাও যদি এরকম কোনো কিছু রিপেয়ার করেন, তারপর সিরিজ লাইন দিয়ে চেক করবেন। এই যে দেখেন, পাওয়ার আসছে, 217 এম্পিয়ারের সেটিং আছে। এই দেখেন, আসছে আর যাচ্ছে পাওয়ারটা। এর কারণ হলো মেশিন সিরিজ লাইনে দেয়া আছে, যার কারণে লোডটা নিতে পারতেছে না, যার কারণে একবার পাচ্ছে একবার ছাড়তেছে পাওয়ারটা। এই কারণে এবারে সিরিজ থেকে আমরা প্যারালালে ট্রান্সফার করে নেব। এই যে দেখেন, সিরিজে বাতি জ্বলতেছে, যখন বাতি জ্বলে তখন এদিক থেকে ভোল্টেজটা কমে যায়, তখন আর চলতে পারে না মেশিন। এখন আমরা প্যারালালে দিয়ে দিয়েছি। এই যে দেখেন, মেশিনটা কিন্তু একদম পারফেক্টলি কাজ করতেছে। 217 এম্পিয়ার সেটিং ছিল, ওটাই আছে। পাওয়ার এলইডি জ্বলছে। এই যে দেখেন, পটটা ঘুরালে এম্পিয়ার কমে, আবার ঘুরালে বাড়ে। অবশ্যই এটা কোনো সমস্যা হয়নি, জাস্ট পাওয়ার সাইডে সমস্যা হয়েছে, সেটা আপনাদের রিপেয়ার করে দেখালাম। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।
কমেন্ট করে জানান আর কোন ধরনের ভিডিও আপনারা পেতে চান। ধন্যবাদ।